আমি ডাক্তার অনিরুদ্ধ দে, কনসালটেন্ট হোমিওপ্যাথ। আজকে আমার ইউটিউব চ্যানেলে হাউ উই উইল গেট রিড ফ্রম স্নোরিং অফ নোজ, আমরা নাক ডাকার থেকে কি করে রেহাই পাবো। এখনো যারা আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি এবং ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন করছি। নাক ডাকা এমন একটা সমস্যা যেটা যিনি তার কাছে শোবেন বা যে রুমে থাকবেন বা বাড়িতে তার পক্ষে দুর্বিষহ হয়ে দাঁড়ায়। নাক ডাকা নানা কারণে হতে পারে। যদি নাকের হাড় বাঁকা হয়ে থাকে, দ্যাট মিন্স ডিএনএস, ডিভিয়েটেড নেজাল সেপ্টাম, সেক্ষেত্রে কিন্তু নাক ডাকা হবেই। এর থেকে মুক্তির উপায় কি? দ্যাট মিন্স সার্জারি। আপনার ইএনটি সার্জনের সঙ্গে যোগাযোগ করে নাকের হাড়কে সোজা করলে আপনি রেহাই পাবেন। 2 নম্বর যেটা হচ্ছে নেজাল পলিপ। নাকে যদি আপনার নাসা বা নেজাল পলিপ থেকে থাকে, নাক ডাকা হওয়াটাই বাঞ্ছনীয়। এক্ষেত্রে আপনাকে যে কারণে পলিপ হয়েছে, দ্যাট মিন্স ঠান্ডা না লাগানো, আপনাকে রাত্রের দিকে গরম জলে তুলো ফেলে তুলোটা নিংড়ে নাকের সেপ্টামে সেঁক নেওয়া, নাকে নেজাল ড্রপ নেওয়া, ঠান্ডার থেকে এড়িয়ে যাওয়া। অসিমাম জাস্টিসিয়া মাদার এক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। ক্যালকেরিয়া কাব, পালসেটিলা, ব্রায়োনিয়া, এপিসমেল, কোনায়াম ম্যাক ভালো কাজ দেয় এবং মেরামভেরাম টিউক্রিয়াম এম পোটেন্সি হিসাবে। নাক ডাকা আরেক কারণে হতে পারে, যদি দেখা যায় আমরা চিত হয়ে শুয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু মুখ দিয়ে নিঃশ্বাস নেবার ফলে আমরা নাক ডাকি। সেক্ষেত্রে যদি তার পার্শ্ববর্তী লোক যদি যার নাক ডাকছে তাকে যদি পাশ ফিরিয়ে শুইয়ে দেয়, নাক ডাকা কিন্তু বন্ধ হবে। 4 নম্বর কারণ বলা যেতে পারে যেটা খুব ভাইটাল, হার্টের প্রবলেম থেকে। যদি দেখা যায় যে তার কার্ডিয়াক সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু তৎপর তার ইসিজি করা, ইকো করা, টিএমটি করা এবং লিপিড প্রোফাইল কোলেস্ট্রল দেখা, সেই অনুযায়ী তার লাইন অফ ট্রিটমেন্ট ঠিক করা। সেক্ষেত্রে আপনাকে যেগুলো যা প্রয়োজনীয় সেগুলো ঠিক মতো চিকিৎসা করানোর সাথে সাথে আপনি অর্জুন মাদার, অসিমাম মাদার বা প্যাসিফ্লোরা মাদার যদি ব্যবহার করেন, ভালো উপকার পাবেন। তবে ইন জেনারেল আপনাকে বলতে পারি যে নাক ডাকার ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো রুগী নিজে নাক ডাকার চেষ্টা করে না, সে জানেই না সে কিভাবে নাক ডাকছে। কাজে যে সমস্যাগুলো বলা হলো সেগুলো যদি ঠিকমতো ডাক্তারবাবুর সাথে আলোচনা করে ডিকটেট করিয়ে ঠিকমতো চিকিৎসা করা যায়, তবে নাক ডাকার থেকে রেহাই পাওয়া যেতে পারে। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, হোয়াটসঅ্যাপ দেওয়া লিঙ্কে নিজেদের অ্যাড করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।